ঘাগরা গাছ, এর সাথে গ্রাম বাংলার শৈশব ও কৈশোরের কিছু স্মৃতি জড়িয়ে আছে অনেকেরই। কিশোরীদের জন্য এই গাছ এক আতঙ্ক, অন্যদিকে কিশোরদের জন্য কৌতূহল, আর গ্রাম্য বধূর জন্য শৌখিন মৌসুমী শাক। এর বংশবিস্তার জলের ধারে, রেল সড়কের পাশে, পতিত জমি, মাঠান জমি, সব জায়গাতেই এর বিস্তার। ম্যাপেলের মতো পাতা আর সজারুর মতো ফল ভরা এই গাছকে কখনোই আমরা চিনতে ভুল করি না। মজার ব্যাপার হচ্ছে এই গাছটির অধিবাস উত্তর আমেরিকায়, কিন্তু সারা দুনিয়া এখন আগাছা হিসেবে এর ব্যাপক পরিচিতি। বেশ কিছু দেশে এর পাতা আর কচি ডাঁটা খায় মানুষ। আমাদের দেশেও কখনো কখনো মাছের ঝোলের সঙ্গে রান্না করা হয়, এবং এর স্বাদটাও কিন্তু বেশ।